Hello everyone, welcome back to our channel বিশ্বের খুঁটিনাটি ডিটেলিং অফ ইউনিভার্স। আমরা আবার প্রায় 7 দিন পর ভিডিও আপলোড করতে চলেছি। আমি তোমাদের এর আগের ভিডিওতেই জানিয়েছিলাম যে আমরা দিন 7 মতন ভিডিও আপলোড করতে পারবো না, এর পরবর্তী ভিডিও আমাদের 1 সপ্তাহ পর আপলোড হবে। তো তাই সেই কথা মতোই আমরা আজকে 1 সপ্তাহ পর আবার ভিডিও আপলোড করতে চলেছি। আশা করি তোমরা প্রিভিয়াস ভিডিওগুলো দেখেছো, যারা দেখোনি তারা আই বাটনে ক্লিক করে আর্থকুয়েক চ্যাপ্টারটা দেখে নিও, বিকজ এর আগেই আমি তোমাদের এর আগের যে ভিডিওটা ছিল সেটাতেই তোমাদের আর্থকুয়েক ভার্সেস ভলক্যানোসের ওপর একটা পার্ট দেখিয়েছিলাম। তাই আজ আমরা আবার ভলক্যানোস চ্যাপ্টারটা স্টার্ট করব। তাই যারা তোমরা দেখেছো তাহলে ঠিক আছে, যারা দেখোনি তারা বা যারা নতুন দেখছো আমাদের চ্যানেলে, যারা নতুন তারা প্লিজ আই বাটনে ক্লিক করে বা ডেসক্রিপশন বক্সে আমাদের প্রিভিয়াস ভিডিওর লিঙ্কটা দেওয়া আছে, একটু আগের ভিডিওগুলো দেখে নিও, কারণ আমরা তো সিরিজ ভিডিও আপলোড করি, সেক্ষেত্রে তোমাদের সুবিধা হবে। আর পজিটিভলি আমাদের ভিডিওগুলো ভালো লাগলে কমেন্ট করো, লাইক করো, শেয়ার করো এবং যারা নতুন তারা সাবস্ক্রাইব করতেও ভুলো না। চলো আমরা আজ থেকে শুরু করি ভলক্যানোস চ্যাপ্টারটা। এই যে ভলক্যানোস ব্যাপারটা আমাদের সকলের কাছেই, আমরা এইটুকু জানি যে মাটির ইন্টেরিয়ার থেকে এলিমেন্টসগুলো বাইরের দিকে বেরিয়ে আসে এবং মাটির নিচে সমস্ত এলিমেন্টসগুলো লিকুইড কন্ডিশনে থাকে। কেন মাটির নিচে সব এলিমেন্টসগুলো লিকুইড কন্ডিশনে থাকে সেটা আমরা অলরেডি আমাদের যে ইন্টেরিয়ার স্ট্রাকচার অফ দি আর্থ সেখানে ডিসকাস করেছি। তো সেই ভিডিওগুলো তোমরা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করলে পরপর সমস্ত ভিডিওগুলো পেয়ে যাবে, সেখানে দেওয়া রয়েছে। তো একটু দেখে নিও কেন ইন্টেরিয়ারে এলিমেন্টসগুলো লিকুইড কন্ডিশনে থাকে। তবু আমি একটা লাইনে বলে রাখি, সেটা হচ্ছে মাটির নিচে যে এলিমেন্টসগুলো আছে সেই এলিমেন্টসগুলো এক্সট্রিমলি নিচের এলিমেন্টসগুলোতে যত আমরা ইন্টেরিয়ারের দিকে যাব তত আর্থের ডায়ামিটারটা ছোট হতে থাকে, মানে আর্থের এরিয়াসটা ছোট হতে থাকে এবং যত ছোট হতে থাকবে তত ছোট জায়গার মধ্যে হেভি এলিমেন্টসগুলো কম্প্যাক্ট কন্ডিশনসে থাকবে। এবং এত কম্প্যাক্ট কন্ডিশনসে থাকবে বলে, এত হেভি এলিমেন্টসগুলো কম্প্যাক্ট কন্ডিশনসে থাকবে তাহলে আমাদের কী হয় না, এলিমেন্টসগুলো এক্সেসিভ প্রেশারসে লিকুইড কন্ডিশনস ক্রিয়েট করে এবং সেগুলো প্রত্যেকটাই লিকুইড কন্ডিশনসে থাকে। এই লিকুইড এলিমেন্টসগুলো মাটির ইন্টেরিয়ার থেকে কোনো কারণে যদি বাইরে বেরিয়ে আসে দেন সেটাকে আমরা বলবো হচ্ছে ভলক্যানোস। এখন এই চ্যাপ্টারটাতে আমরা বিভিন্ন টাইপস অফ ভলক্যানোস এবং তাদের কজেসগুলো নিয়ে ডিসকাস করব। চলো নেক্সটায় আসা যাক। দেখো, হোয়াট ইজ ভলক্যানো? ভলক্যানো হচ্ছে যে একটা মাউন্টেন্সের ইমার্জেন্ট পার্ট, ইমার্জ মানে হচ্ছে যেটা বাইরে বেরিয়ে আসছে, ওকে, সেখান থেকে। এবং এই ভলক্যানোগুলো যখন প্রচণ্ড পরিমাণে ভলক্যানিক ইরাপশন চলতে থাকে দেন দ্যাট ইজ কল্ড অ্যাজ অ্যাক্টিভ ভলক্যানোস, ওকে। এবং মাটির ইন্টেরিয়ার এই ভলক্যানোসগুলো দেখো, আমি তোমাদের এখানে দেখিয়েছি যে কত কিলোমিটার পর্যন্ত এই ভলক্যানোসগুলো স্প্রেড আপ হতে পারে বা কত কিলোমিটার্সগুলো এটা ইমেট করতে পারে। এবং শুধু তাই না, মাটির ইন্টেরিয়ারে যে এলিমেন্টসগুলো বাইরে বেরিয়ে আসে সেইগুলোর টেম্পারেচার নিয়ার অ্যাবাউট 7000 ডিগ্রি সেন্টিগ্রেড বা সেলসিয়াস থেকে 1300 ডিগ্রি সেলসিয়াস বা সেন্টিগ্রেড পর্যন্ত হয়। এরপরে দেখো, এই ভলক্যানোসগুলো ডিফারেন্ট টাইপস অফ ভলক্যানোস থাকে। সেই ডিফারেন্ট টাইপস অফ ভলক্যানোসগুলো এখানে দেখো তোমাদের দেখানো হয়েছে কেন্টের ক্লাসিফিকেশন, মানে হচ্ছে স্যার কেন্ট ফার্স্ট টাইম এই ক্লাসিফিকেশনসগুলো সম্পর্কে ডেসক্রাইব করেছিলেন, ওকে। এখানে দেখো, আর্থের ইন্টেরিয়ারের পোর্শনসে ভলক্যানোসগুলো আর দুটো টাইপের হতে পারে। এইটা হচ্ছে আমাদের সারফেস এরিয়া। এই একটা পোর্শন হচ্ছে যেটা সারফেস এরিয়া। এই সারফেসের নিচের দিকে যে ভলক্যানোসগুলো তৈরি হয় সেগুলোকে আমরা বলি ইন্টেরিয়র স্ট্রাকচার অফ দি আর্থ অর দ্য ইন্টেরিয়ার এলিমেন্টস অফ দি ভলক্যানোস অর ইন্ট্রুসিভ রকস, অর এটাকে বলা হয় প্লুটনিক রকস, ওকে। আরেকটা হচ্ছে এই ভলক্যানোস এলিমেন্টসগুলো যখন বাইরে বেরিয়েছে, যখন ডিপোজিট হয়, তখন সেটাকে আমরা বলি ভলক্যানিক রকস অর এক্সট্রুসিভ ইগনিয়াস রকস। এক্সট্রু মিন্স আউটার পার্টে চলে আসে, তাই এক্সট্রু। আর ইন্ট্রু মিন্স ইন্ট্রুসিভ ওয়ার্ডটা এসছে IN থেকে, যেহেতু IN রয়েছে এই ওয়ার্ডটার মধ্যে, তার মানে ইনসাইডকে ইন্ডিকেট করে। তাই এইখানে মাটির ইন্টেরিয়ারে এই যে এলিমেন্টসটা রয়েছে এইটা হচ্ছে আমাদের মেইন এক্সট্রিম ইন্টেরিয়ারের ম্যাগমা চেম্বার।
ঠিক এই ম্যাগমা চেম্বারের ওপরেই দেখো যে পোর্শনটা মানে কোনো সময় ম্যাগমা চেম্বার থেকে লাভাটা বাইরে বেরিয়ে এসে ইমিডিয়েট তার পাশেই ডিপোজিট হয়ে যায়। যখন তার পাশে ডিপোজিট হয়ে যায় তখন সেখানটাকে বলা হয় ব্যাথোলিথ। আমরা ইন্টেরিয়ার স্ট্রাকচার অফ দি আর্থের এই যখন চ্যাপ্টারটাও ডিসকাস করেছিলাম তখন আমি তোমাদেরকে একটা জিনিস দেখিয়েও ছিলাম এবং বলেছিলাম যে যত ইন্টেরিয়ারে মানে কোরের যে টেম্পারেচারটা হয়, এক্সট্রিম ইন্টেরিয়ার মানে কোরের যে টেম্পারেচারটা হয় সেই টেম্পারেচারটা কিন্তু ক্রাস্ট বা ম্যান্টেলে থাকে না। তার মানে ধরো কোর থেকে যখন একটা ভলকানিক ইরাপশন স্টার্ট হচ্ছে, কোর থেকে যখন একটা ভলক্যানোস বা লাভা বা ম্যাগমাগুলো যখন বাইরে বেরিয়ে আসছে, সেটা বাইরে বেরিয়ে এসে বাইরে মানে কোর থেকে যখন ম্যান্টেল অবধি আসে তখনই কিন্তু টেম্পারেচার অনেকটা ফল করে যায়। এই কোর থেকে ম্যান্টেল অবধি এসেও অনেক সময় বিভিন্ন শেপে ইন্টেরিয়ার এলিমেন্টসগুলো স্টোর হয়ে যায়। যেমন ধরো যেগুলো ভার্টিক্যাল শেপে বা এরকমভাবে দাঁড়িয়ে আছে বলে মনে হয় সেগুলোকে বলা হয় ডাইক, এবং যেগুলো হরাইজন্টালি ডিপোজিট হয় দ্যাট ইজ কল্ড সিল। ওকে, সো ডাইক অ্যান্ড সিল। এছাড়া এই ম্যাগমাগুলো বাইরের দিকে বেরিয়ে আসে এবং বোথ সাইডে ফ্লো করে লাভাস ফ্লো ক্রিয়েট করে। এছাড়াও দেখো ঠিক ম্যাগমা চেম্বারের ঠিক ওপরের দিকে ইউ শেপের বা এই ধরনের উঁচু ইউ শেপের যে ফরমেশনসগুলো হয় লাভাগুলো ডিপোজিট হয়ে সেটাকে বলা হয় ব্যাথোলিথ। আর এইভাবে দেখো এই লেন্সের মতন মানে এইভাবে লেন্সের মতন যেভাবে এগুলো ডিপোজিট হয় সেগুলোকে বলা হয় ল্যাকোলিথ। এই ল্যাকোলিথ যখন ঠিক উল্টোভাবে হবে মানে এই জিনিসটাই যখন ঠিক রিভার্সে মানে এইভাবে উল্টো দিকে হয়ে যাবে সেটাকে বলা হয় লপোলিথ, LAPO। ওকে, চলো আমরা আর কয়েকটা ছবি দেখে নিই এর উপরে। দেখো এইগুলো হচ্ছে তার মানে ইন্ট্রুসিভ ইগনিয়াস রক্সগুলো আমরা বুঝলাম। এই যে ইন্ট্রুসিভ ইগনিয়াস রক্স, এই যে বারবার বললাম ম্যাগমা চেম্বার থেকে বাইরে বেরিয়ে আসে, তার মানে অবভিয়াসলি বাইরে বেরোবে কোথা দিয়ে? তার নিশ্চয়ই একটা ওয়ে আউট আছে। তার মানে সেক্ষেত্রে আমাদের পার্টস অফ ভলক্যানোসগুলো জানতে হবে, মানে ভলক্যানোসের কী কী পার্ট আছে সেগুলোও আমাদের জানাটা দরকার। যেমন ধরো ম্যাগমা চেম্বার মানে এক্সট্রিম ইন্টেরিয়ারের এলিমেন্টসগুলো যদি আর্থের কোথাও কোনো ক্র্যাক থাকে সেই ক্র্যাকের থ্রু থেকে বাইরে বেরিয়ে আসে। এই ক্র্যাকের থ্রুটা, এই ক্র্যাকটাকে বলা হয় মেন ভেন্ট বা মেন পার্ট অফ দি ভেন্ট। ওকে, মেন এলিমেন্টস বা যেটাকে বলা হয় হচ্ছে মেন চ্যানেল, যার থ্রুতে ভলক্যানোস এলিমেন্টসগুলো বাইরে বেরিয়ে আসে। এবং এটা বাইরে বেরিয়ে আসার পর দেখো দুদিকে লাভাসগুলো ফ্লো করতে থাকে। তার মানে আমরা এখান থেকে কি বলতে পারি, ইন্টিরিয়ারে যে লিকুইডস এলিমেন্টসগুলো থাকতে দ্যাট ইজ কল্ড ম্যাগমা, এবং এলিমেন্টসগুলো বাইরে বেরিয়ে এসে যখন বোথ সাইডে ফ্লো করবে দ্যাট ইজ কল্ড লাভা। আর যখন এটা সম্পূর্ণ বাইরের দিকে বেরিয়ে এসে যখন একটা ধোঁয়া তৈরি করে ফেলে দ্যাট ইজ কল্ড অ্যাশ অ্যান্ড সিন্ডার। অ্যাশ অ্যান্ড সিন্ডার কেন বলে? শুধুমাত্র এটা যে ধোঁয়া তৈরি করে তা নয়, তার সাথে প্রচুর পরিমাণে ডাস্টও বাইরের দিকে বেরিয়ে আসে, তাই এটাকে বলা হয় অ্যাশ অ্যান্ড সিন্ডার। এছাড়া দেখো এই যে ম্যাগমা, তার মানে এর পরবর্তী সময় আমি যখন তোমাদের ভিডিওটা বলবো, এর ভিডিওটা আমরা ফার্দার যখন এগোবো তখন কিন্তু আমি ম্যাগমা, লাভা এইগুলো সম্পর্কে আর বলবো না। তার মানে তোমরা এই ভিডিওটা থেকে লাভা অ্যান্ড ম্যাগমার ডিফারেন্সটা নিশ্চয়ই বুঝতে পারলে। ওকে, এরপরে দেখো এই যে ভেন্ট, এটা যে মেন ভেন্টটা রয়েছে, এই মেন ভেন্টের অনেকগুলো ব্রাঞ্চ থাকে, ঠিক আছে? যেমন ধরো এইটা একটা ব্রাঞ্চ, এটা একটা ব্রাঞ্চ, এরকম অনেকগুলো ব্রাঞ্চ থাকে। এই মেন ভেন্টের যে ব্রাঞ্চ থাকে দ্যাট ইজ কল্ড সেকেন্ডারি ভেন্ট অর সাবঅর্ডিনেট ভেন্ট। তার মানে এইটা আমরা কি দেখলাম, আগে যে পার্টটা দেখলাম মানে এই স্লাইডে আমি তোমাদের যেটা দেখালাম সেটা হচ্ছে ডিফারেন্ট টাইপস অফ ইন্ট্রুসিভ রক্স, মানে ম্যাগমাটা আর্থের ইন্টেরিয়ারে ডিপোজিট হয়ে যে টাইপের এলিমেন্টসগুলো তৈরি করে বা যে রক্সগুলো তৈরি করে। আর এইখানে আমি তোমাদের দেখালাম ডিফারেন্ট পার্টস অফ দি ভলক্যানোস। ওকে, নেক্সট দেখো এই যে তোমাদের আমরা এইবার দেখে নাও, আশা করি এবার তোমাদের কাছে ব্যাপারটা খুব ক্লিয়ার। এই ম্যাগমা চেম্বার থেকে বাইরে বেরিয়ে আসছে, এসে ভলক্যানোগুলো ক্রিয়েট করছে, এবং এই যে ভেন্টগুলো, এই ভেন্টের থ্রুতে ম্যাগমাটা ফ্লো করে। ওকে, এবং যখন বাইরে বেরিয়ে আসে দেন দ্যাট ইজ কল্ড লাভা। গট ইট? নাও দ্য নেক্সট, এরপরে দেখো এই যে ভলক্যানোসগুলো ডিফারেন্ট টাইপস অফ ভলক্যানোস রয়েছে। মানে দেখো এই যে ভলক্যানিক ইরাপশানসগুলো হচ্ছে, এক একটা ভলক্যানিক ইরাপশানস এক এক ধরনের দেখতে হয়। যেমন ধরো এগুলোকে হচ্ছে টাইপ অফ ইরাপশানস অর নেচার অফ দি ইরাপশানসের বেসিসে আমরা ভলক্যানোগুলোকে অনেকগুলো পার্টে ডিভাইড করেছি।
যেমন ধরো এই যে এখান থেকে লাভাটা যখন বাইরে বেরিয়ে আসবে এসে বোথ সাইডে জাস্ট ফ্লো করে যাবে, মানে মাটিতে জল ফেলে দিলে জলটা যেরকম নিচু ঢালের দিকে যেতে থাকে এখানেও সেরকমভাবে লাভাটা ফ্লো করতে থাকবে। এটাকে বলা হয় আইসল্যান্ডিক ইরাপশানস। ওকে, হাওয়াইয়ান ইরাপশানসে কী হয় দেখো, হাওয়াইয়ান ইরাপশানসে এখান থেকে লাভাটা বাইরে বেরিয়ে আসে এবং লেয়ার আফটার লেয়ার হিসেবে ডিপোজিট হতে থাকে। এই জায়গাগুলোতে এই ধরনের এই দুটোতে আইসল্যান্ডিক অ্যান্ড হাওয়াইয়ান এই দুটোতে কিন্তু খুব একটা কোনো রকমভাবে সাংঘাতিক জোরে আওয়াজ বা বিস্ফোরণ হয় না। কিন্তু এর পরে যে চারটে আমরা দেখব এই চারটে কিন্তু যথেষ্ট ডেঞ্জারাস টাইপ অফ ভলক্যানোস। কেন না, তার কারণ হচ্ছে আর একটা জিনিস তোমাদের দেখিয়ে রাখি, এই যে ভলক্যানিক মাউথ মানে যেখান থেকে ভলক্যানোটা হচ্ছে অর্থাৎ এই পোর্শনটা এটাকে বলা হয় ক্রেটার। ওকে, এই যখন দেখো বাকি চারটে ভলক্যানোস মানে এই যে বাকি চারটে ভলক্যানোস এই বাকি চারটে ভলক্যানোসে ক্রেটারের সঙ্গে প্রচুর পরিমাণে ক্রেটারের যে মুখটা মানে এই যে যেখানটা দিয়ে ভলক্যানিক ভেনটা আছে এই ক্রেটারের মুখটা বন্ধ হয়ে যায় ভলক্যানিক এলিমেন্টস এই ইরাপশানসের পর। এরপর যখন নেক্সট টাইম ভলক্যানিক ইরাপশান হয় তখন সেখান থেকে ওই ক্রেটারটাকে প্রচণ্ড আওয়াজ করে ওটা ফাটিয়ে ভলক্যানোসগুলো বা ম্যাগমাগুলো বাইরে বেরিয়ে আসে এবং চারিদিকে ছিটকে পড়ে। শুধু তাই না, দেখো এখানে এইখানে দেখো বিভিন্ন টাইপের ধোঁয়াগুলো বিভিন্ন রকমভাবে বেরোচ্ছে। যেমন এই ভলক্যানোসটাকে বলা হয় স্ট্রোম্বোলিয়ান ভলক্যানোস, এখানে ধোঁয়াগুলো পাকিয়ে পাকিয়ে কুণ্ডুলির মতন তৈরি করে ওপরের দিকে উঠতে থাকে। আবার পিলিয়ান ভলক্যানোস এই কুণ্ডলীকৃত ধোঁয়াটা দেখো নিচের দিকে বা কুণ্ডলী মানে এরকম গোল গোল হয়ে সার্কেল বা সার্কুলার মোশনস ক্রিয়েট করে ল্যান্ড সারফেসের সাথে ইকুয়ালি ফ্লো করতে থাকে, মানে এটা ওপরের দিকে ওঠে না। স্ট্রোম্বোলিয়ান্সও ওপরের দিকে ওঠে বাট এটা ওপরের দিকে ওঠে না, ল্যান্ড সারফেসের প্যারালেলি এটা ফ্লো করতে থাকে। ওকে, ভিসুভিয়াস ইরাপশানসে দেখো, ভিসুভিয়াস ইরাপশানসে এই খানিকটা দূর ওপরে ওঠার পর কিন্তু আবার সেটা ঘুরে নিচের দিকে ধোঁয়াটা বা সিন্ডার অ্যাশগুলো নেমে আসতে থাকে। ওয়ারাস এখানে দেখো আমরা কি দেখিয়েছি তোমাদের ভলক্যানোসগুলো অনেক ওপরের দিকে উঠে গিয়ে তারপর ধোঁয়াটা স্প্রেড করে, এক্ষেত্রে ধোঁয়াটা কিন্তু আর নিচের দিকে নেমে আসার কোনো চান্সেস থাকে না। এখানে আমি তোমাদের সবকটা টাইপের ডেফিনেশনসগুলো আমি তোমাদের দেখিয়ে দিয়েছি, আমরা একটু জুম করে কাছে নিয়ে তোমাদের দেখাচ্ছি। তোমরা যদি মনে করো যে এই ছবিগুলো কিন্তু কলেজ লেভেলে যারা পড়ো তাদের প্রত্যেকের কিন্তু এই ছবিগুলো খুবভাবে ইম্পর্ট্যান্ট অ্যালং উইথ দ্য ডেফিনেশনস। তো তোমরা যদি মনে করো এটা স্ক্রিনশট রাখবে তোমরা এটা স্ক্রিনশট রাখতে পারো, বিকজ এটা কিন্তু এই ডেফিনেশনসগুলো কিন্তু কলেজের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। ওকে, এবং এইগুলো মেনলি ইরাপশনস আর নেচার অফ দিস মুভমেন্ট অফ দিস অ্যাশ অ্যান্ড সিন্ডার তার রেসপেক্টে আমরা ডিফারেন্ট টাইপস অফ ক্লাসিফাই করে থাকি আর ডিফারেন্ট টাইপস অফ পার্টে এটাকে ডিভাইড করে থাকি। ওকে, আশা করি তোমরা দেখে নিয়েছো। এবার পরবর্তী স্লাইডে যাওয়া যাক। দেখো এইখানে দেখো আমি তোমাদের কয়েকটা জিনিস দেখিয়েছি, এই যে বারবার বললাম লাভ ক্রেটারটা ফাটিয়ে বাইরে বেরিয়ে আসে, ক্রেটারটা ক্র্যাক করে যায়, বাস্ট করে যায়, এই যে এত ধরনের বিভিন্ন টাইপের সিন্ডার তৈরি হয়, তার মানে ভলক্যানিক ইরাপশানসটা বিভিন্ন রকমের হয় বলেই না। এখানে দেখো আমি একটা দেখিয়েছি ফিশার ভলক্যানোস, এর আগেরগুলো দেখলাম কি না টাইপ অফ ভলক্যানোস অ্যাজ পার ইটস নেচার, কীভাবে ইরাপশানস হচ্ছে নেচার অফ দ্য ইরাপশানস। এখানে দেখছি যে ফর্মেশন অফ দি ডিফারেন্ট টাইপস অফ ল্যান্ড ফর্মস আফটার দ্য ইরাপশানস, তার মানে ওখানে আমরা ইরাপশানসটা দেখলাম। এবার এখানে দেখছি ইরাপশানসের পর ডিফারেন্ট টাইপস অফ ল্যান্ড ফর্মেশনস হয়ে যায়। কী কী তৈরি করে, প্রথমে হচ্ছে এখানে ফিশার মানে কোনো ক্র্যাক থাকলে সেই জায়গায় ক্র্যাকটা ফিল আপ হয়ে যায়, ঠিক আছে। যেমন ধরো ব্যাসাল্টিক লাভাটা বাইরে বেরিয়ে এসে ফ্লো করছে এবং ওই ক্র্যাকটাকে ফিল্ড করছে। নেক্সট হচ্ছে এটা হচ্ছে ভেন্ট, এই ভেন্টটায় কী হচ্ছে না শিল্ডের এই বোথ সাইডে শিল্ডটা তৈরি হচ্ছে এবং এই বোথ সাইডে এই যে শিল্ড মানে একটা প্লাটোস এগুলো ফর্ম করছে। ওকে, নেক্সট দেখো এখানে সিন্ডার ভলক্যানোতে কী হচ্ছে, সিন্ডার ভলক্যানোগুলোতে হচ্ছে যে বিভিন্ন ধরনের এখানে সিলিন্ডার টাইপ অফ শেপ ক্রিয়েট করে এবং আস্তে আস্তে এখান থেকে বিভিন্ন ফাইন অ্যাশ গুঁড়ো গুঁড়ো যে অ্যাশগুলো সেগুলো একটা পাহাড়ের ঢালে যেরকম হয় মানে একটা গ্রেডিয়েন্ট বরাবর নিচের দিকে নামতে থাকে।
Next, strato or the composite volcanoes means they form a different types of a small mountains type of features. Okay, that is called composite cone because they are having a cone shape. That's why it's called composite cone shape. And domal shape means the top portion is not the flat, it's look like a প্লাটো টাইপ অফ, মানে মাথার ওপরটা হচ্ছে অনেকটা গোল উল্টোনো বাটির মতন দেখতে হয়, দ্যাট ইজ কল্ড ডোম অর দ্য ডোমাল শেপ। অ্যান্ড ক্যালডেরা মিন্স এই যে ভলক্যানোসগুলো হতে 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 মাথার এই ক্রেটারটা, মানে যেখান দিয়ে ভলক্যানোসের মুখটা অনেকটা চওড়া হয়ে যায় এবং সেখানে যদি বৃষ্টি পড়তে থাকে তখন সেখানে জল জমে একটা লেক ফর্মেশনস হয়ে যায়, দ্যাট ইজ কল্ড ক্রেটার ভলক্যানোস অর ক্রেটার ভলক্যানোস লেক। ওকে, তার লাস্ট টাইপ অফ ভলক্যানোস আরেকটা আমরা দেখি। এই লাস্ট টাইপ অফ ভলক্যানোসটা হচ্ছে, সেটা হচ্ছে তিনটে টাইপের ভলক্যানো হয় অ্যাজ পার ইটস ইন্টেন্সিটি, ক্লাসিফিকেশান অ্যাজ পার ইটস ইন্টেন্সিটি। একটা হচ্ছে অ্যাক্টিভ ভলক্যানো, একটা ডরম্যান্ট ভলক্যানো, একটা এক্সটিংক্ট ভলক্যানো। অ্যাক্টিভ ভলক্যানো মানে যেখান থেকে ইরাপশনসটা রোজ হচ্ছে, মানে আজ হচ্ছে কালও হতে পারে। ওকে, ডরম্যান্ট মানে মাঝে মাঝে হয়, মাঝে মাঝে বন্ধ হয়ে যায়। আর ইনঅ্যাক্টিভ আর এক্সটিংক্ট মানে যেটা মরে গেছে, আর হয় না সেখান থেকে ইরাপশনস। ওকে, তো আশা করি তোমরা বুঝলে এই যে আমরা তোমাদের ডিফারেন্ট টাইপস অফ যে প্রেজেন্টেশনটা দেখানো হলো, এই যে ডিফারেন্ট টাইপস অফ ভলক্যানোসগুলোকে নিয়ে যে প্রেজেন্টেশনটা দেখানো হলো, আশা করি তোমাদের ভালো লেগেছে। এর পরবর্তী দিন, তার মানে আমরা আজকে দেখলাম ডিফারেন্ট টাইপস অফ ভলক্যানোস along with its intense classification of the intensity, along with the classifications of its different parts and etc. নেক্সট ডে আমরা আউটসাইডার পোর্শন মানে এক্সট্রুসিভ ভলক্যানোস পার্টসগুলো দেখব এবং তার সাথে কজেসগুলো পড়ব। আশা করি আমাদের ভিডিওগুলো তোমাদের ভালো লাগছে। তোমরা প্লিজ লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, আর যারা নতুন দেখছো তারা প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না। থ্যাংক ইউ এভরিওয়ান, বাই বাই।